Shabaki, assalamu alaikum. This is Aisha Tartoshi from Never Too Extra. Chole Ashlam with Pearl Paradise Part 2. Jar jar join korcho, video quality, sound quality, thik ache naki amake ektu janayo. Ami live session ta share kore dicchi. And ajker shop Sire Enterprise er ekdom notun pearl collection gula dekhabo. Stock is very limited, price is very reasonable. You guys are going to fall in love. You're so pretty. Thank you so much. I'm first. Na, tomar age onek comments chole ashe. Daro, give me 1 minute. Ami to live session to share kore dicchi. Hello, Appu. Hi. Lighting shop thik ache, right? Ajke ami lens tens porte parine because amar chok onek beshi মানে একটু কষ্ট দিচ্ছে আজকে একটু ইরিটেটেড হয়ে আছে চোখটা তারপর আমি ভাবছি থাক সব সময় কি একেবারে ফর্মাল হয়ে আসতে হবে লেন্স টেন্স পরে নরমালিও তো আসা যায় এভাবে আচ্ছা সো আজকের কালেকশন কিন্তু কেউ মিস করবা না কেউ না নোবডি নোবডি শুড মিস দ্য লাইভ সেশন টুডে বিকজ এভরিথিং ইজ ওকে বাট নজর লাগ জায়েগি না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপু আমার কমেন্টস কেন পড়ো না এই যে বললাম আমি লাইভ সেশনটা একটু শেয়ার করে দিচ্ছি আজকের কালেকশন কেউ মিস করবে না আজকের কালেকশন ইজ ভেরি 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 ইম্পর্টেন্ট ঠিক আছে গিভ মি 1 মিনিট আমার গ্রুপে শেয়ার করতে হবে যারা আমার গ্রুপে জয়েন করো নাই আমার গ্রুপেও কিন্তু জয়েন করে ফেলবা Link in description. Done, guys. Done. Baba, onek mash join kore felecho. Black and white head remove korar kichu ase ki answer dao. Black wise er jonno zariner charcoal mask bhalo. Charcoal mask. Beauty beauty glamorous sir. তোমার সাজেস্ট করা পেজ থেকে প্রোডাক্টস দিয়েছিলাম থ্যাংক ইউ সো মাচ প্রোডাক্টস আর রিয়েলি গুড থ্যাংক ইউ সো মাচ নো প্রবলেম সো লেটস নাও এটার প্রাইসটাই তো ভুলে গেছি দেখো এটা ওকে সো স্টার্টিং উইথ দ্য ফার্স্ট কালেকশন দ্যাট আই অ্যাম ওয়্যারিং এটা হচ্ছে তোমার একটা ছোট ইয়াররিং এর সাথে আসতেছে খুবই প্রিটি জাস্ট দেখো অনেক সুন্দর 1 2 3 like a lot of different layers of pearls onek pretty thik ache so etar price ta i guess dui ta khulchi etar price ta hocche 900 taka yes this is 900 taka ar jeta arekta khulchi oita i guess 1000 taka so this is 900 taka i guess i'm not sure i guess baki gulo dekhate thaki eta aste aste confirm hoye jabe apu tumi false nails gulo kotha these are nail extensions not false nails acha so ek ek ta kore dekhachhi ami tomader starting with the very first collection khubi sundor 900 taka range gulai age dekhai majkere majkere jeta jeta hate ashbe ami dekhai felbo but kyo miss korba na nobody should miss the live session thik ache because ajker collection just wow last time Pearl Paradise time people went crazy late night Pearl Paradise life manush eto pochondo kore specifically Thursday nights e sob shomoy Sire Enterprise collection niye ashi tomader kache chesta kori sob shomoy na hole ami chesta kori Thursday nights e je rokom pari tomader jonno no bhabe aste aste sob koto khulte thako shona egulo actually onek shomoy lagbe ami camera e khulle price tumi dekhe rakhba mane price ta etar sathe lagano thake somoshya nei এটা তো পড়ে গেছে সমস্যা আমি দেখছি ওকে আচ্ছা আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদের দিস ইজ দ্য ফার্স্ট ওয়ান রেড এন্ড গোল্ডেন তোমার পার্ল টাইপের বিডস দেওয়া ঠিক আছে আমি গলায় ধরবো অ্যাকচুয়ালি খুলতে টাইম লাগবে নো ইউ হ্যাভ টু অর এলস মাই নেলস আর গোইং টু গেট রুইন সো এটা হচ্ছে দ্য ফার্স্ট ওয়ান দিস ইজ দ্য ফার্স্ট ওয়ান ঠিক আছে এটা হচ্ছে দ্য ভেরি ফার্স্ট ওয়ান দিস কামস উইথ দিস বিউটিফুল মেটাল চেইন এর নিচে তোমার বিডস গুলো লাগানো অনেক সুন্দর ট্রাস্ট মি এটা একটা হোয়াইট শাড়ি দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে বা গোল্ডেন শাড়ি দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে স্পেসিফিক্যালি যদি আমার মতো জামদানি লাভার হয়ে থাকো তাহলে তো আরো আরো ভালো লাগবে এটা হচ্ছে তোমার গলারটা ঠিক আছে
ভারে পড়ে যেতেছে কিন্তু দেখাবো। এটা হচ্ছে তোমার গলারটা আর এটা হচ্ছে তোমার কানেরটা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজ ইনবক্স করে ফেলবা, প্রাইস হচ্ছে 900 টাকা, ঠিক আছে? 900 টাকা, 900 টাকা, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। আইল্যাশেস আজকে পড়েছি রেড চেরি, ঠিক আছে? 900 টাকা। ওকে, তারপরেরটা দেখাচ্ছি আমি একটা একটা করে, নবনী রেডি করে দিচ্ছে, মাশাআল্লাহ, থ্যাংক ইউ সো মাচ। আমি একটা একটা করে দেখাবো, আর আমারটা কিন্তু 900 টাকা, আমি দেখাচ্ছি। এটাও 900 টাকা, এটা ইটস আ ভেরি বিউটিফুল, ট্রাস্ট মি, এটা তুমি অনেক শাড়ির সাথে মেরে দিতে পারবা বা অনেক আউটফিটের সাথে মেরে দিতে পারবা। দিস ইজ অ্যাকচুয়ালি ভেরি ভেরি বিউটিফুল, ঠিক আছে? আচ্ছা দাও, আচ্ছা পরে না, তাহলে ওইটা আরেকটা দাও, যেটা ই থাকবে সেটা দিও না। তোমার জামদানি, আমি যেটা পড়েছি সেটা ব্লাউজ পিস সহ, আমি এটা ব্লাউজ পিস বানাই নাই, তো আরেকটা ব্লাউজ পিস আছে, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। আপু তোমার গলারটা প্রাইস, আমার গলারটা কানেরটা একসাথে প্রাইস 900 টাকা, ঠিক আছে? কি এটা লাগবে না, ওকে দেখাচ্ছি আমি একটা একটা করে। ইয়াররিংস না, আজকে পার্ল প্যারাডাইস, আজকে শুধু পার্ল কালেকশনস দেখাবো আজকে। ইউ আর সো বিউটিফুল আপু, থ্যাংক ইউ সো মাচ। সো এটা হচ্ছে তোমার নেক্সটেরটা, খুবই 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 প্রিটি, গুলো খুলে দিও। হ্যাঁ, এটার জাস্ট দেখো কতগুলো পার্লের লেয়ার, কতগুলো পার্লের লেয়ার জাস্ট দেখো, 1 2 3 4 5, লাস্টের এটা দেখো, এটা এটা পড়লে মানে যে কি লাগবে। আই থিঙ্ক নো, দিস ইজ গোইং টু লুক বেটার। ইয়েস দেখো, দিস ইজ সো নাইস, নট উইথ দিস, টুমরো। ও আচ্ছা, সো এটা হচ্ছে তোমার নেক্সট সেটটা, যাদের ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। এটা প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 700 টাকা, 700 টাকা অনলি, 700 টাকা অনলি। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে দিবা, ঠিক আছে? সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে দেবে, কতগুলো লেয়ার, লুক সো ফ্রিকিং ক্লাসি। আমি পড়লে দেখবা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে আমি পড়লে দেখবা। ওকে, তারপরে হচ্ছে দিস ওয়ান, ও ওয়াও, এটা অনেক প্রিটি। আপনি এগুলো খুলে দিও কি, মচ্ছর কি আবার, মশা বলতে পারোস না আপু, তুমি অনেক কিউট, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। সো এটা হচ্ছে পরেরটা, অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপু। আপনার পড়াটা হবে প্রাইস, ইয়েস আমার পড়াটা হবে, আমি যেটা পরে আছি সেটা প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা। নব আমি বলেছিলাম, পারতেছি না বললাম না, বলে দিচ্ছি তাও তুমি ভুলে যাচ্ছ। ইউ ডোন্ট হ্যাভ টু অ্যাটাচ, এইটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান, সো ফ্রিকিং বিউটিফুল। আগে ব্যান্ডটা দেখে নাও, এখানে ইউ সি হোয়াইট পার্লস, ঠিক আছে, তারপর পিঙ্ক পার্লস এন্ড গ্রে পার্লস। সো এটা অ্যাকচুয়ালি এরকম হবে, অনেক সুন্দর, এটা এটা অনেকই প্রিটি, অনেক প্রিটি, অনেক প্রিটি, ঠিক আছে? ইটস ভেরি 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 বিউটিফুল, দিস ইজ ভেরি বিউটিফুল, ট্রাস্ট মি, অনেক ক্লাসি। এটা একটা, এটা একটা গ্রে শাড়ির সাথে মানাবে, এটা একটা হোয়াইট শাড়ির সাথে, এটা অ্যাকচুয়ালি অনেক ক্লাসি একটা কালেকশন, অনেক ক্লাস। তবে এটার প্রাইসটা বল, এটা অনেক সুন্দর, এটা 1000, এটা 1000, এটার কিন্তু ভারটাই অন্যরকম গাইজ, এটার ভারটাই অন্যরকম, ঠিক আছে? দিস ইজ অ্যাকচুয়ালি ভেরি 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 নাইস, ইউ গাইজ ক্যান সি, খুবই সুন্দর, খুবই প্রিটি, খুবই প্রিটি। হ্যাঁ, এটাই তো ফার্স্ট দেখালাম, এটা অ্যাকচুয়ালি ভেরি নাইস, ইউ গাইজ আর গোয়িং টু লাভ ইট, ফর অল দ্য পার্ল লাভার্স, ট্রাস্ট মি। সো এইটা হচ্ছে তোমার নেক্সট সেটটা, এটার প্রাইস হচ্ছে তোমার, এই যে আমি এভাবে ধরি, এটা কিন্তু একটু চোকার টাইপের হয়ে থাকবে, আগেই বলে দিলাম এটা একটু চোকার টাইপের হয়ে থাকতে পারে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে ফেলতে হবে, সাইরা এন্টারপ্রাইজের লিঙ্ক ক্যাপশনে দেওয়া আছে, ঠিক আছে? তোমারটার প্রাইস বলবো আপু, আমি যেটা পরে আছি কানেরটা গলারটা সহ 900 টাকা, ইটস এ সেট, ইটস 900 টাকা উইথ পার্ল অ্যান্ড লাইক রুবি লাইক এমারেল্ড লাইক বিডস, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে যাচ্ছি মাই মোস্ট ফেভারিটে, এটার কানে দুল কোথায়, এটার কানে দুল কোথায়, আচ্ছা এগুলার মাঝখানেই আছে, আমি খুলছিলাম না। এটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান, আমি আমার মোস্ট ফেভারিট দুইটা দেখাচ্ছি, এটাও আমার অনেক ফেভারিট একটা। এটা কিন্তু একটু প্যাচানো পোচানো থাকবে, তাও বলে দিচ্ছি, আমি তাও ফিক্স করে দেখানোর চেষ্টা করতেছি। এটা এটা না, দিস
also for this? I don't know হইতে পারে তুমি দেখলেই বুঝবা হ্যাঁ আই গেস ছোটটা আই গেস ওইটার জন্য আরেকটা আছে দুইটারই আছে দেখো আবার ওখানে রাখা আসছে সো দিস ইজ দ্য রেড ওয়ান আমি রেডটা অ্যাকচুয়ালি বুঝাতে পারতেছি না দেখো বড় ছোট মিলানো কয়েকটা লেয়ার্স আছে দ্য মারুন ওয়ান দিস ইজ নট অ্যাকচুয়ালি রেড দিস ইজ মারুন ঠিক আছে এইটা হচ্ছে তোমার খুবই প্রিটি জাস্ট দেখো অনেক অনেক প্রিটি দিস ইজ দ্য রেড ওয়ান ইট লুকস সো ফ্রিকিং বিউটিফুল এটা হচ্ছে তোমার কানেরটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে এটার প্রাইস কত নেবো You're just making the work more messy. Layers chara simple parlor modhe ashe. Na, ajke nai. Ajke sob layered, but eto classy, trust me. I'm first ta te onek stunned hoyechhilam. Pearl Paradise Part 1 e, but hey. Koyekta ektu extravagant, jemon ei je eta ektu extravagant, but there are so many classy collections. Eta hocche the next one. Gray বড় বড় পার্ল টাইপের এন্ড গোল্ড বর্ডার এটা পড়লে ট্রাস্ট মি তুমি এখন এটা বুঝতেছো না তোমরা বাট দিস ইজ গোয়িং টু লুক সো বিউটিফুল সো ফ্রিকিং বিউটিফুল অনেক সুন্দর লাগবে এটা পড়লে এটা ব্ল্যাক শাড়ির সাথে তো আর কথাই নাই এটার প্রাইসটা বলো নাব এটার প্রাইস হচ্ছে 700 টাকা এটার প্রাইস হচ্ছে 700 টাকা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা ঠিক আছে প্রাইস 700 না আগেরটা কত ছিল আচ্ছা কোন দুইটাতে মিক্স আপ হইছে আমাকে একটু ছবি দাও আমাকে একটু দাও দিস গার্ল আমি একটু তোমাদের প্রাইসটা পারফেক্টলি বলে দিচ্ছি আমার পেজে কেউ ইনবক্স করবা না আমার পেজে অলরেডি অর্ডারস আসতেছে আমার পেজে কেউ ইনবক্স করবা না সবাই সাইরা এন্টারপ্রাইজ ইনবক্স করবা ঠিক আছে আমার পেজ ইনবক্স করে কোনো লাভ নাই তোমাদের ফরওয়ার্ড করতে করতে আমার পেজ থেকে আমার মডারেটর ফরওয়ার্ড করতে করতে এটা সোল্ড আউট হয়ে যাবে সবাই বি স্মার্ট ক্যাপশনে সব ডিটেইলস দেওয়া থাকে সাইরা এন্টারপ্রাইজ ইনবক্স করবা আচ্ছা এইটা 1000 হ্যাঁ আপু ইউ আর সো বিউটিফুল থ্যাংক ইউ সো মাচ তোমার গলাটা আছে ইয়েস আমি যেটা পরে আছি আমার কানেরটার গলাটা মিলে 900 টাকা ঠিক আছে 900 টাকা ঠিক আছে ও আর রেডটা যেটা বললাম এটা 1000 টাকা 1000 রেডটা যেটা বললাম এটা 1000 এটা ছিল 900 ইয়েস মিক্স করো না এখন হ্যাঁ আচ্ছা ক্লিয়ার হয়ে গেছে এটা একটু চার্জে নেন ওয়াও দিস ইজ সো এটা একটা মানে মাস্ট হ্যাভ ইউনিভার্সাল একটা ই একটা ইউনিভার্সাল নেকলেস মানে এটা তুমি অনেক শাড়ি অনেক আউটফিটের সাথে পড়তে পারবে অ্যাকচুয়ালি আজকে আমার চুলটা অনেক জ্বালাইতেছে তুমি আই হ্যাভ বি আমি সকাল থেকে বাইরে আই ডিড নট টেক আ শাওয়ার ইয়েট সো আমার চুল এই কারণে ফ্ল্যাট হয়ে আছে বেসিক্যালি আই এম গোনা এন্ড দ্য লাইভ সেশন এন্ড টেক আ শাওয়ার আপু তুমি কি অনেক লম্বা হ্যাঁ অনেক লম্বা না বাট আমি লম্বা আই এম 5'7" তোমার শাড়িটা কোথা থেকে নিয়েছো শাড়ি স্টোর বিলি থেকে আমার শাড়িটা না আমার আমার থেকে তোমরা যা জামদানি দেখবা সব শাড়ি স্টোর বিলি থেকে সব because on a reasonable price and shop kichu and 100% hand weaved dhaka jamdani so yeah so eta hocche tomar next one pearl 1 2 3 like tinta layer and two different colors of pearls dekhte parcho white gold and rose gold
গোল্ডেন রোজ গোল্ড ব্রঞ্জি টাইপের খুবই সুন্দর দিস লুক সো প্রিটি এটা তোমরা অনেক পছন্দ করবা দিস ইজ আ ভেরি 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 ক্লাসিক কালেকশন বাট এটার সব কয়টা কিন্তু গলারটা একটু গর্জিয়াস হলে কানেরটা অনেক বেশি সিম্পল হয় এটার প্রাইস বলে দাও এটার প্রাইস হচ্ছে 900 টাকা 900 টাকা স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে ফেলবা ঠিক আছে স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে ফেলবা সবগুলাই অসম আই নো সবগুলা অনেক জোস অনেক হোয়াইটটা পাইছো হ্যাঁ পাইছি মানে পড়া ছিল তাহলে হোয়াইটটা দিবা না হোয়াইটটা এখন আপু তোমার কথা গুলা শুনতে খুব ভালো লাগে খুব তুমি খুব সুন্দর করে কথা বলো থ্যাংক ইউ সো মাচ উমাইজা ইওর নাম্বার Why would I tell my number publicly? Crazy people. No, Apu chul ek pashe ki guje rakho onek shundor dekhay. Jani na. Ekhon erokom aram lagteche. Acha. Red tar moto eta arekta. Thik ache? Ei je dekho. So pretty. Red tar moto eta arekta. Red tar ekটু pasha pashi dekhe pack korbo so. Red ta. না এটার আরেকটা যে রয়েছে এই যে পাশাপাশি আমি একটু দেখাই এই যে একটা ঠিক আছে আর এই যে একটা খুবই সুন্দর এটার আরেকটা কালার রেটার আরেকটা কালার এটার প্রাইসটা বলে দাও এটার প্রাইস তো 900 টাকা ঠিক আছে যাদের ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করো দিস ইজ সো প্রিটি মাই গড দিস ইজ সো ফ্রিকিং প্রিটি অনেক সুন্দর অনেক সুন্দর দিস ইজ অলসো ফ্রম সাইরা এন্টারপ্রাইজ ঠিক আছে স্ক্রিনশট নিয়ে সাইরা এন্টারপ্রাইজ ইনবক্স করে ফেলবা কেউ আমার পেজে ইনবক্স করবা না সাইরা এন্টারপ্রাইজের সব ডিটেইলস ক্যাপশনে দেওয়া আছে SAIRA এন্টারপ্রাইজ দেওয়া আছে ঠিক আছে ওকে দিস ইজ মাই মোস্ট ফেভারিট ওয়ান আই মাইট কিপ ইট ওয়াও ওয়াও দেখো দিস ইজ আ ভেরি এটা তুমি একটা ওয়েস্টার্ন অ্যাটায়ারের সাথেও পড়তে পারবা দিস ইজ সো প্রিটি অনেক বেশি ভালো লাগবে উইন্টার আসছে টার্টল নেক দিয়েও পড়লে অনেক ভালো লাগবে টোটালি আপ টু ইউ গাইস আর এটা হচ্ছে তোমার দিস ইজ দ্য নেক পিস অ্যান্ড এটা হচ্ছে তোমার কানের দুলটা ঠিক আছে যাদের ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে নিবা এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস সরি এটার প্রাইস ছিল 700 আই গেস একটু স্ক্রিনশট নাও হ্যাঁ এটা আমি তো যখন খুলছি না 1000 ছিল 1000 ছিল না 700 আচ্ছা আমি একটু মিক্স আপ করে ফেলছি আবার 57 ওয়া আঙ্কেল আন্টির হাইট কত আব্বু ইজ টল আম্মু ইজ ইন দ্যাট টল বাট আম্মু ইজ লাইক কম্পারেটিভলি টলার দ্যান আদার আন্টিজ আই সি এটা একটা ছবি পাঠে আমি তোমাদের পারফেক্ট প্রাইসটা বলতেছি তুমি এত সুন্দর কি করে আল্লাহ যত দেখি তত ভালো লাগছে আমি সব মেকআপ দিয়ে সুন্দর ট্রাস্ট মি এখন আজকে হালকা মেকআপ দেওয়া কি হয়েছে তো কি যায় আসে এত ফেক অ্যাকাউন্ট বুঝাই যাইতেছে বিকজ ওদের আইডেন্টিটি ক্রাইসিস হয় সরি ফর ইউ অনেক সুন্দর সবগুলাই নিতে ইচ্ছা করছে ইয়েস বললাম না 700 ইয়েস দিস ইজ 700 টাকা This is 700 taka. Wow. I'm getting this. I'm at an H. This is 700 taka, guys. It I'm kalki porbo. Eta or either acta. I don't need to confuse. It was just 700 taka. Thik ache. Screenshot ni inbox kore felba. Sire Enterprise caption e dao ache Sire Enterprise link. আমি কলকাতা থেকে কোনো জিনিস নিতে পারি না তাও তোমার লাইফ দেখি খুব ভালো লাগে তাই থ্যাংক ইউ সো মাচ মিত্রা আপু থ্যাংক ইউ সো মাচ মিন্স আ লট আমি তো নিয়েছি এখন আবার নিব নিয়ে নাও এগুলো লাইক সারা বছরই লাগে সত্যি কথা এগুলোর জন্য সিজন লাগে না লাইক বিয়ে লাগবে বা ওকেশন লাগবে কিছু কিছু দিস ইজ মাই ফেভারিট গাইস
this is my favorite. This is a pearl choker. Just ei jaygate ektu dekho, this is so freaking beautiful. Onek pretty. Etar mix kore felso. Eta tuite pe korcho. Okay, this is so pretty. Ami dekhachhi tomader. Ajke ektu mix hoye geche because ajke je igula tomar eta choker er moto porte parba ba necklace er moto porte parba. চোকারের মতো পড়তে পারবে বা নেকলেসের মতো পড়তে পারবে টাইট ফিট করেও পড়তে পারবে বাট আমার মনে হয় এটা চোকার করে উফ দিস ইজ সো ফ্রিকিং হট অনেক সুন্দর লাগে দিস ইজ সো প্রিটি এটা হচ্ছে তোমার কানের দুলটা ট্রাস্ট মি দিস ইজ বিউটিফুল এটা একটা মাস্ট হ্যাভ এটার প্রাইস 900 এটার প্রাইস হচ্ছে 900 টাকা এটার প্রাইস হচ্ছে 900 টাকা 900 টাকা 900 টাকা ঠিক আছে This is 900 taka guys. This is trust me. This should be more. Etar price aro beshi howa uchit. Kolkatay keno delivery korona go bhishon nite ichche kore. Even the jamdani sarees I wear Jayati Roy apu. ওগুলা সবই সবাই কলকাতা আর ক্যানাডা এত পছন্দ করে পার্লের জিনিসগুলো কলকাতা ক্যানাডা মানে সবাই বাইরে এত চায় বাট ইন্টারন্যাশনাল শিপিং নর্মালি অনেক প্রবলেম হয় এখন আবার কোভিড এর টাইম মানুষ শিপমেন্ট কবে পাবে নি এগুলো রেগুলেট করা অনেক কষ্টকর একটা ব্যাপার নবনি ইউ টু কাম ইন ফ্রন্ট অফ ক্যামেরা ডিডন্ট সি ইউ ফ্রম আ লং পিরিয়ড অফ টাইম ইউর ইনফরমেশন ইনটোনেশন কি Nikki, information is amazing and you seemed a very talented girl to me. Thank you. I should be the one thanking you. Acha, now? This one. Like a simple pearl. Oh, Afia, tumi ki dekhte ho je tumi ekta simple pearl er chaiso ase. Khule dao. Simple pearl er chaiso ekta gold beige, gold bezer ase. Thik ache? Acha, ekhon chobi lagbe na. Okay, this is the one. Almost শেষ তো সব না আর একটা বাকি আছে আর ব্রোচগুলো আজকে ব্রোচগুলো আগে দেখাইলাম না কেন এটা হচ্ছে তোমার নেক্সট এটা ব্রোচগুলো কেউ মিস করো না আমি পার্লারগুলো দেখানো শুরু করি এই যে পার্লার আরেকটা নেকলেস এই যে যে সিঙ্গেল একটা পার্ল যে সো আফি আই ডোন্ট নো ইফ ইউ আর ওয়াচিং মি এই যে দিস ইজ ভেরি ক্লাসিক কিন্তু দিস ইজ ভেরি ক্লাসিক পড়লে অনেক ভালো লাগবে আমার তো সিঙ্গেল পার্লস অনেক আছে ট্রাস্ট মি সাইরা এন্টারপ্রাইজের পার্লার দুইটা আছে অনেক হাই কোয়ালিটি পার্লস অনেক সুন্দর ঠিক আছে সো দিস ইজ কত এটা হচ্ছে এই যে কানের দুলটা এটা হচ্ছে কানের দুলটা দিস ইজ দ্য ইয়াররিং এটা হচ্ছে 650 টাকা 650 টাকা ঠিক আছে 650 টাকা আচ্ছা এটা সরাই ফেলতেছি ল্যাশ আজকে একটা সিম্পল ল্যাশ পরেছি রেড চেরির একটা ল্যাশ পরেছি একটা রেড চেরির ল্যাশ পরেছি ওকে আমি যেটা হোয়াইটটা দেখালাম ওইটারই আরেকটা কালার কম্বিনেশন এটা মনে আজকে এটার সাথে পড়লে মানায় তো কন্ট্রাস্ট হয়ে তো তোমাকে বলো না একটু আদব নে আচ্ছা এটার আরেকটা কালার আছে এটা রেড দেখালাম গোল্ডেন দেখালাম আর এই যে হট পিঙ্ক কম এটা অ্যাকচুয়ালি আজকে আমার সাথে পড়লো অনেক মানায় তো মানে চেঞ্জ কন্ট্রাস্ট হইতো তাই না নো আমি হট পরে আছি উঠে ঠিক আছে এটা কন্ট্রাস্ট হইতো এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর এটা কিন্তু এই কালার শাড়ির সাথেও মানাবে লাইক হালকা পিঙ্ক শাড়ির সাথেও মানাবে শাড়ি যদি পরো আর কি আর এগুলো ইজিলি ওয়েস্টার্নের সাথে পরা যায় কিছু কিছু ট্রেডিশনাল গুলো পড়তে কষ্ট হয় বাট এগুলো ইজিলি ওয়েস্টার্নের সাথে পরা যায় এইটার প্রাইস হচ্ছে 900 টাকা এটার প্রাইস হচ্ছে 900 টাকা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা সাইরা এন্টারপ্রাইজে ঠিক আছে সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করে ফেলবা আমার গলারটা হচ্ছে কানারটা গলারটা একসাথে হচ্ছে তোমার একটা সেট 900 টাকা আমি যেটা পরে আছি 900 টাকা দিয়ে 900 টাকা আচ্ছা এখন আমাদের এগুলো শেষ আমি ব্রোচ কালেকশন দেখিয়ে দিব বাই দ্যাট টাইম প্লিজ ফিক্স দ্যাট ওকে খুব বি সুন্দর ব্রোচগুলো সেম আগের মতো রিস্টকড ডিউ টু হিউজ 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 পাবলিক ডিমান্ড 150 টাকার ব্রোচ শুনলে মানুষ পাগলই হয়ে যায় অ্যাকচুয়ালি সত্যি কথা How much the one Faiza Aisha the one I'm wearing this is actually 900 taka brooch egula shop
হিউজ ডিমান্ডে রিস্টক করা সবগুলোই অসম তোমার মতো ফিটিং থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ লুকিং গর্জিয়াস আপু থ্যাংক ইউ সো এটা হচ্ছে তোমার ফার্স্ট ব্রোচ আজকের দেখো সুন্দর একটা আই ডোন্ট নো হোয়াট টু কল ইট লাইক পেটলস দেওয়া ফ্লাওয়ার বাডের মতো হ্যাঁ স্টোন আছে প্রাইস হচ্ছে 150 টাকা 150 টাকা ঠিক আছে প্রাইস হচ্ছে 150 টাকা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা সাইরা এন্টারপ্রাইজের সব কয়টা ব্রোচ 150 টাকা এরকম চিপে ব্রোচ অ্যাকচুয়ালি পাওয়াই যায় না অন্য কোথাও থ্যাংকস টু সাইরা এন্টারপ্রাইজ এগুলো সব রিস্টক এটা সোল্ড আউট হয়ে যাবে আপু চেইন ব্রোচ আছে থাকলে দেখো বেশ আপু নতুন স্টক তো দেখাচ্ছি এট দা সেম টাইম তোমারই এগুলো সব এটা নতুন হ্যাঁ আবার অনেক চেইন ব্রোচ নেই ডিয়ার মোস্টলি চেইন ব্রোচ থাকে না বাট কিছু কালেকশন আছে দেখো থাকতেও পারে অ্যাকচুয়ালি তোমাদের সামনেই আমি খুলতেছি ঠিক আছে এইটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান উফ দিস ইজ গোইং টু গেট সোল্ড আউট দিস ইজ সো প্রিটি yellow sunflower blue sapphire stones এর মতো green leafy structure আছে ঠিক আছে this is so pretty এটার প্রাইস হচ্ছে 150 টাকা take a screenshot and inbox saira enterprise ঠিক আছে চট্টগ্রামে কিভাবে দেওয়া যাবে চট্টগ্রাম আউটসাইড ঢাকা ডেলিভারি 150 টাকা 150 টাকা না হ্যাঁ আর ইনসাইড ঢাকা ডেলিভারি হচ্ছে 80 টাকা ঠিক আছে আপু তোমার আইল্যাশ আছে মানে বুঝি নাই ইওর নেলস আই গট দিস আর এক্সটেনশন আমি কি বলবো হাই আপু ক্যান ইউ শো মি দ্য ব্যাক সাইড অফ দ্য পিন ও ইয়েস অবশ্যই ডিয়ার সব কয়টাই যে এরকম দিস ইজ দ্য পিন সাইড ব্যাক সাইড এই যে সেফটি পিন টাইপের যে হয় না সেফটি পিনও না নট নেসেসারিলি Wow, এটার সিস্টেম তো আরো সুন্দর It's like a lock. Wow. এই যে এরকম করব এই যে জায়গাটা ওয়াও আমি হিজাব পড়তে চাই মাঝে মাঝে ব্রোচগুলো দেখলে তারপর এটা জিনিস ঘুরায় এমনি লক করে দিব জোস আর কি লাগবে ভাই এটা হচ্ছে একটা আইফেল টাওয়ার দিস ইজ অ্যান আইফেল টাওয়ার গাইস এটার প্রাইস হচ্ছে 150 টাকা 150 টাকা ঠিক আছে সব এটা প্রাইস হচ্ছে 150 টাকা ওয়াচিং ফ্রম ইউএসএ ইউ আর সো প্রিটি আপু লুকিং গর্জিয়াস অ্যাজ অলওয়েজ ইউ আর আ নাইস পারসন টু ইনসাইড এন্ড আউটসাইড অলসো এন্ড ডু নেটিভ নেচার থ্যাংক ইউ সো মাচ মিনস আ লট Are you coming live tonight from our time nai to dear no inshallah soon আপু তোমাকে অনেক কিউট খুব ভালো লাগে তোমাকে একটু স্লিম হও আরো অনেক বেশি কিউট লাগবে একদমই চাই না স্লিম হইতে তুমি স্লিম হও আমি তো একদমই ওয়ারিড না তুমি এত ওয়ারিড কেন আমার মোটাপা নিয়ে এত মানে তো স্লিম হও আরো বেশি কিউট লাগবে যখন শুকনা ছিলাম আপু তোমার চাপা ভাঙা কেন মোটে সোসাইটিকে কখনো স্যাটিসফাই করতে পারবো না আমি কখনো না যেমন আছে ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ ফর দ্য সাজেশন তোমার শাড়িটার দাম কত 6000 টাকা এটা হচ্ছে দ্য নেক্সট ওয়াও ইটস আ স্টিল ইটস স্টিল এট আ শু গাইস এটা একটা শু এটা একটা শু দিস ইজ সো প্রিটি দিস ইজ সো প্রিটি দেখো একটা শু শু এর উপরে ফ্লাওয়ার নাও দেখো
this is so pretty. This is actually very nice. It all sold out. Hajar moto. Eta price hoche 150 taka. Thik ache? Tumi gola jeta porecho oitar dam. Gola kaner ta shoho 900 taka. Mane it's a set. Haan. আপু তুমি যে তুমি কি আজকে টায়ার্ড আজকে তোমাকে টায়ার্ড লাগতেছে হ্যাঁ আপু আজকে আমি সকাল থেকে বাইরে কিছু প্রিপারেশন নিতে হচ্ছে এই কারণে ওয়াও এটাও সুন্দর না লেখা সুপার এটা আমার পড়া উচিত বিকজ আই এম সুপার সো এই যে সুপার লেখা দিস ইজ অলসো নাইস যদি তোমরা একটু ফন্টের মধ্যে চাও স্টার স্টার দেওয়া আছে দিস ইজ ভেরি নাইস এটার প্রাইস 150 টাকা All the brooches are 150 taka. Inside taka delivery charge 80. Outside taka delivery charge 150 taka. Thik ache. Amar gollar ta ami je page er live korchi sei page theke nawa. Caption ta poro Saira Enterprise. Saira Enterprise ami shob gollar set dekhai felchi. Tumi miss kore felcho. At a first glance, I thought Vidya Sinha memes life. Though you are more beautiful than her. Not at all. But thank you so much. এই যে এটা আবার রিস্টক হয়েছে এটা মেবি থার্ড টাইম সেকেন্ড টাইম রিস্টক হলো এটা সবাই না এটা নতুন এরকম একটা সিমিলার ছিল ওয়াও পার্লস এন্ড স্টোনস এটা অনেক প্রিটি জাস্ট দেখো অনেক প্রিটি পার্লস এন্ড স্টোনস দিস ইজ সো ফ্রিকিং প্রিটি জাস্ট দেখো খুবই সুন্দর এটার প্রাইস হচ্ছে তোমার 150 টাকা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা ঠিক আছে বিগেস্ট ফ্যান আমার পরাটা দেখ ও ওয়েট আমার পরাটা 1000 আমার পরাটা 900 ছিল আচ্ছা ভুল লেখা ছিল আমার পরাটা 1000 আমার পরাটা 1000 ঠিক আছে আমি যেটা পরে আছি ওটা 1000 আমি যেটা পরে আছি ওটা 1000 ডিয়ার 1000 টাকা সরি সরি অ্যাকচুয়ালি ভুলে হয়তো লিখে দিছি ওটা কাগজের সাথে 900 লেখা ছিল ভুলে লেখা হয়েছে এখন মাত্র নোটিফিকেশন আসবে ওকে এটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান ওয়াও পিঙ্ক আচ্ছা যারা জানতে চাচ্ছ পিছের পার্টটা এই যে এটা হচ্ছে তোমার ই করা সেফটি পিনের মতো হ্যাঁ আমি বেশি কাছে নিব না বেশি কাছে নিলে বোঝা যায় না দিস ইজ অলসো ভেরি নাইস একটা ফোটো শুট করে দেবেন এবং মেকআপ টেকআপ করে এটা প্রাইসও 150 টাকা 150 টাকা ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ সাফানা ফর বিং মাই বিগেস্ট ফ্যান থ্যাংক ইউ সো মাচ তোমার শাড়িটা দেখাও ইজ ইট কটন দিস ইজ কটন বেসড দিস ইজ কটন পিকচার পোস্ট করে দিবে শাড়ি স্টোর পিডি থেকে তখন দেখতে পারবা ডিয়ার আমি তাও দেখাই দিচ্ছি লাস্ট একদম লাস্টে একটু দাঁড়াও আর দুইটা তিনটা বাকি তিনটা ব্রোচ বাকি তিনটা বা চারটা হবে তিনটা তিনটা আপু তোমার আইল্যাশ নেম অর প্রাইসটা একটু বলো প্লিজ আপু আমি রেড চেরি সামথিং করছি প্রাইস আমার মনে নেই এটা ম্যাচটা অনেক দিন পর বক্স করে করছি বাট রেড চেরি 250 300 350 এরকমও হতে পারে আমার মনে নেই আমি তো সব কিছু একসাথে কিনি আমি সিঙ্গেল প্রাইস জানি না ডিয়ার সো এটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান ওয়াও দিস ইজ সো প্রিটি দিস আর নট হেয়ার ক্লিপস কিন্তু আমি জাস্ট মাথায় নিয়ে নিয়ে দেখাচ্ছি খুবই সুন্দর একটা ব্রোচ এটার প্রাইসও হচ্ছে তোমার 150 টাকা 150 টাকা দিস ইজ সো প্রিটি মাই গড এটা কানের দুল হইলে অনেক সুন্দর লাগতো তাই না 150 টাকা ওয়াও আমব্রেলাটা আবার রিস্টক হয়েছে আমব্রেলাটা সবাই পাগলের মতো পছন্দ করছে থ্যাংক ইউ আমি ভাবছিলাম যে লাইক ইউজুয়ালি পিপল লাইক ট্র্যাডিশনাল স্টাফ বাট আমার খুব ভালো লাগে when পিপল লাইক আদার কাইন্ডস অফ স্টাফ আচ্ছা এটা আমি অ্যাটাচ করতে পারতেছি না বাট এই যে এটা হচ্ছে আমব্রেলাটা ঠিক আছে যাদের ভালো লাগে এটা স্ক্রিনশট নিয়ে নিবা প্রাইস হচ্ছে 150 টাকা খুবই সুন্দর অনেক কিউট দেখো ইটস ভেরি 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 বিউটিফুল ভেরি বিউটিফুল তোমার নেক পিস প্রাইস বলো আপু আমি যেটা পরে আছি 1000 টাকা আমি ভুলে একটু আগে 900 বলছিলাম 1000 টাকা সেটটা 1000 টাকা 1000 টাকা ডিয়ার কেউ এই যে আমার পেজে কিন্তু শুরু হয়ে গেছে কেউ আমার পেজে ইনবক্স করবা না সবাই সাইরা এন্টারপ্রাইজে ইনবক্স করবা আমার মডারেটরদের মাথা কেউ না প্লিজ ওকে
Wow, একটা green and olive এর মধ্যে দেখাচ্ছি। তোমার কি বুঝি নাই। Wow, দেখো। So pretty. This is so nice, guys. This is very nice. Enterprise হচ্ছে তোমার 150 টাকা। Screenshot নে, inbox করে ফেলবা। Saira Enterprise, ঠিক আছে? 150 টাকা। This is so pretty. অনেক সুন্দর। ঠিক আছে? আমার শাড়িটা শাড়ি স্টোর বিডি থেকে নেওয়া। শাড়ি স্টোর বিডি। Finally, last একটা ভালো জিনিস দেখাতে পারলে মনটাও ভালো লাগে। সত্যি কথা, মনটাও ভালো লাগে অনেক। আমি ডিসাইড করেছি সাইরা এন্টারপ্রাইজে যত বেশি মিনিমাল মেকআপে থাকা যায় তত বেশি মিনিমাল মেকআপে আসবো, বিকজ দিস লুকস মোর, মানে তোমাদের দেখতে অনেক বেশি সুদিং লাগে আমাকে এইভাবে, তাই না? এটা হচ্ছে দ্য নেক্সট ওয়ান। খুবই সুন্দর, জাস্ট দেখো, দিস ইজ ভেরি প্রিটি। একটা ডায়মন্ড শেপ করা এন্ড একটা পার্ল, দিস ইজ ভেরি নাইস। ওয়াও, লুকিং বিউটিফুল, থ্যাংক ইউ সো মাচ। এটার প্রাইসও 150 টাকা, দিস ইজ ভেরি নাইস। এটা সোল্ড আউট হয়ে যাবে 150 টাকা, ঠিক আছে? দিজ আর অল ব্রোচেস কিন্তু, হ্যাঁ। এই যে ভিতর চেইন গুলো যে থাকে না, জাস্ট মেইন চেইন টা লাগে। সো গাইস, আজকে হ্যাঁ আমার শাড়িটা অনেকে দেখতে চাচ্ছ, এই যে আমার শাড়িটা, দিস ইজ মাই শাড়ি, দিস ইজ ফ্রম শাড়ি স্টোর বিডি। বেসিক্যালি ইট ওয়াজ অনলি 6000 টাকা। এটা ব্লাউজ পিস সহ দিছে, ব্লাউজ পিস আছে। এটা দিস ইজ ফ্রম শাড়ি স্টোর বিডি, হ্যাঁ, দিস ইজ ফ্রম শাড়ি স্টোর বিডি, দিস ইজ ভেরি বিউটিফুল, ঠিক আছে? আমার ভালো লাগছে বিকজ আমার একটু ডিপ গ্রিন শাড়ি ছিল। আর এমনিতে আমার ম্যাক্সিমাম শাড়ি কিন্তু গ্রিন বেজ হয় মোস্ট অফ দ্য টাইমস। আপু, আইল্যাশের জন্য একটা ভালো পেজের নাম বলবো, শপার্স পার্ক। আমার মোস্ট অফ মাই আইল্যাশেস আর ফ্রম শপার্স পার্ক। ওভার রিয়্যাক্ট করা, কি ওভার রিয়্যাক্ট করা, কি হয়েছে আপু? গার্ন্ড এক্সক্লুসিভ ইজ স্যাটারডে দ্য লাইফ। তোমার শাড়িটা, হ্যাঁ এটা তো বললাম আমি আপু। কালকে হোয়াইট কালার প্যান্ট পরে লাইভ করছিলা, সেটা কোথা থেকে নিয়েছিলা বলবা প্লিজ? প্যান্টটা নাকি টপটা? টপটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড বিউটি বাই তানিমা থেকে। আপু তোমার নোজে কি? আমার নোজে একটা পিম্পল হয়েছিল, চলে গেছে। আপু আপনি খুব সুন্দর, থ্যাংক ইউ সো মাচ স্বর্ণা। আপু কালকে যে হোয়াইট কালার, এটা তো কয়বার পরবো? আপু আমি যে তোমার জন্য এত সময় নিয়ে বসে লাইভ দেখি, জানি না কেন তোমাকে এত ভালো লাগে, মাশাআল্লাহ এত কিউট তুমি, থ্যাংক ইউ সো মাচ। তোমার লিপস্টিকটা নিওর 6060, ইউ লুক প্রিটি, থ্যাংক ইউ সো মাচ। আপু পেজ প্রমোশনের ব্যাপারে কথা বলতে চাই, ডিয়ার, সেপ্টেম্বর স্লটস আর অলরেডি ফিলড অ্যান্ড অনেস্টলি পোর্টফোলিও পাঠাতে হবে, ইউ হ্যাভ টু টক টু মাই ম্যানেজার, আই হ্যাভ টু রিভিউ দ্য পেজ অ্যান্ড দেন ওয়ার্ক অন ইট। তোমার গলার সেটটার প্রাইস 1000 টাকা, 1000 টাকা অনলি, 1000, মানে অনেক ক্লাসি কিন্তু, অনেক ক্লাসি। নোজ পিনের মতো পিম্পল, তাই ধরো? আমাকে মেকআপ শিখায় দাও না আপু। আপু আমি তো লাইভ করি, আমার লাইভ দেখে দেখে শিখবা। আমি এখন যেভাবে শিখাবো, যে অনেকে অনলাইন ক্লাসেস করতেছে, ভেরি গুড, বাট লাইক ঘুরে ফিরে দেখো লাইভে যেরকম করতেছি ওইভাবেই তো টিউটোরিয়ালগুলো দেওয়া। শাড়ি কোন পেজ থেকে? শাড়ি স্টোর বিডি থেকে নেওয়া। এটা ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিস দিয়ে পরি নাই বিকজ আমি ব্লাউজ বানাই নাই। ইউ আর সো প্রিটি, এতগুলো ভালো লাগে তোমাকে, থ্যাংক ইউ সো মাচ। আইল্যাশ হচ্ছে ফ্রম from mona nai, but this is actually by red cherry, ঠিক আছে? আপু তুমি আমার একটা কাজিনের মতো দেখতে, তোমাকে আমার অনেক ভালো লাগে, এত কিউট তুমি আর এত অনেস্ট ভালো লাগে তোমাকে দেখলে, থ্যাংক ইউ সো মাচ, ঠিক আছে? আপু সাইরাটি ওই যে ব্যাগগুলো স্টক আউট, ওগুলো কবে আসবে বলো না, সুন নতুন ব্যাগ কালেকশন দেখাবো, নতুন ব্যাগ কালেকশন সুজানের।
আপু তোমাকে অনেক ভালো লাগে, থ্যাংক ইউ। গলার সেটটা কি পাওয়া যাবে আপু? আমি তো লাইভ করলাম এতক্ষণে, গলার সেটটা ক্যাপশনে দেওয়া আছে, সব গলার সেট দেখে ফেলছি, তুমি মিস করে ফেলছো। কালকের হোয়াইট প্যান্টটা কোথা থেকে? আমার হোয়াইট প্যান্টটা আমি ঢাকা কলেজ থেকে কিনেছিলাম অনেক আগে। শাড়িটা কোন পেজ থেকে? শাড়িটা শাড়ি স্টোর বিডি থেকে। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু তোমার লিপস্টিক নেম? লিপস্টিক হচ্ছে নিওর 6060। সো গাইজ, আই এম গোনা গো অ্যান্ড সাইন অফ রাইট নাও। প্রত্যেকটা কালেকশন দেখানো হয়ে গিয়েছে, লাইফটা সেফ থাকবে, দেখে নিও। আবারও বলে দিচ্ছি, যে কয়টা কালেকশনে গলার সেট, পার্লার, জাপারল, প্যারাডাইজ যা দেখাইলাম, সব কয়টা সায়রা এন্টারপ্রাইজে পাবা। সায়রা এন্টারপ্রাইজের লিঙ্ক ক্যাপশনে দেওয়া আছে। কেউ নেভার টু এক্সট্রা ইনবক্স করবো না, অলরেডি বাঁচতেছে, কিন্তু আমি কিন্তু সবাইকে আমার পেজ থেকে ব্লক করে দিবো একেবারে। ইউ লুক বিউটিফুল ইন দিস সারি, থ্যাংক ইউ সো মাচ। ঠিক আছে, নো স্পিন পড়লে আরো ভালো লাগবে। নো, আমাকে নো স্পিন পড়লে অনেক বুড়ি বুড়ি লাগবে, নো স্পিন আমাকে মানাবে না, নো স্পিন ইজ নট ফর মি। আমি জীবনে নো স্পিন করার সাহসও পাবো না, সইয়া জীবনও করবো না। সো গাইজ, দিস ওয়াজ অল ফর টু নাইট। ইনশাল্লাহ নেক্সট থার্সডে দেখা হবে উইথ সাইরা এন্টারপ্রাইজেস কালেকশন। টিল দেন সবাই স্টে টিউনড, নেভার টু এক্সট্রেন্ড, সবাই আমার জন্য দোয়া রাখবা। আল্লাহ হাফেজ, বাবাই।